প্রিয় দর্শকবৃন্দু, আজকের এই খাওয়া পাগল বাঙালি অনুষ্ঠানে মিষ্টি খাওয়া প্রতিযোগিতায় আমাদের নোয়াখালী প্রতিযোগী মিষ্টি খাচ্ছে। দর্শক, এখন আমরা একটু খেলোয়াড়ের কাছে চলে যাব। জি ভাই, আপনাদের কি মনে হচ্ছে আজকের খেলা আপনারা জয়ী হবেন কিনা? হ্যাঁ, ইনশাল্লাহ নোয়াখালী লোক আবার পারে কিনবি। নোয়াখালীদের সাথে পারে কিভাবে দেখা যাক। বরিশাল কি বলে? আরে এরা তো খালি চাপ্পা মারে। চাপাবাজ। যাই হোক দর্শকবৃন্দু, আমরা দেখতে পাচ্ছি এবার চাপা কে মেরেছে সেটা হবে খেলায়। খেলা শুরু হবে। প্রথমে নোয়াখালী। টাইম স্টার্ট। রেডি? খেলা চলছে, মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা চলছে। দেখা যাক কে বেশি মিষ্টি খায়। আমাদের আজকের খেলায় দর্শকবৃন্দু দেখতে পাচ্ছি নোয়াখালী টিম। নোয়াখালী টিম বাস্তবে কতটুক সেটা জানা যাবে ইতিমধ্যে। দর্শকবৃন্দু, তালি নোয়াখালী দলের জন্য একটি করতালি। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে খেলা আজকের মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা, সেই খেলা চলছে। যে কম সময়ে সবগুলো মিষ্টি শেষ করতে পারবে সে হবে আজকের দলের বিজয়ী। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি খেলা চলছে, মিষ্টি খাওয়া চলছে। যে দ্রুত মিষ্টি খেয়ে শেষ করতে পারবে সে হবে আজকের এই খেলার বিজয়ী। 49 সেকেন্ড, 50, 51, 52, 53। আমাদের সময় গনিয়ে আসছে। যে কম সময়ের মধ্যে শেষ করতে পারবে সে হবে আজকের এই বিজয়ী দল, আজকের এই খেলার বিজয়ী দল। নোয়াখালী, আমরা জানি ইতিমধ্যে নোয়াখালী নাকি চাপাবাজ। বরিশাল টিমের পক্ষ থেকে বলেছে নোয়াখালী নাকি চাপাবাজ। দেখা যাক আসলে কি চাপাবাজ নাকি বাস্তবে তার অনুরূপ। দর্শকবৃন্দু, আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই খেলা চলছে। দর্শকবৃন্দু, আমাদের খাওয়া পাগল বাঙালি অনুষ্ঠানে আজকের এই মিষ্টি খাওয়া প্রতিযোগিতায় 1 মিনিট 32 সেকেন্ড, 33, 35, 36। দর্শকবৃন্দু, আজকের এই খাওয়া পাগল বাঙালি অনুষ্ঠানে মিষ্টি খাওয়া প্রতিযোগিতায় আমাদের নোয়াখালী প্রতিযোগী মিষ্টি খাচ্ছে। 1 মিনিট 56 সেকেন্ড, 2 মিনিট 1, 2 মিনিট, 2 মিনিট 5। প্রিয় দর্শকবৃন্দু, আমরা দেখতে পাচ্ছি নোয়াখালী টিমের যে খেলোয়াড় রয়েছে তারা 2 মিনিট 5 সেকেন্ডের মধ্যে সবগুলো মিষ্টি খেয়ে শেষ করেছে। এবং আমাদের প্রতিপক্ষ দল যেটা রয়েছে বরিশাল টিম, বরিশাল টিমের মধ্যে যারা রয়েছে তারা আমাদের এই আজকের এই ক্রেজি ফুড লাভার চ্যানেলের খাওয়া পাগল বাঙালি অনুষ্ঠানের মধ্যে মিষ্টি 2 মিনিট 2 কেজি মিষ্টি 2 মিনিট 5 সেকেন্ডের কম সময়ের মধ্যে শেষ করতে পারলেই তারা হবে আজকের এই খেলার বিজয়ী। দর্শক, তাহলে চলে যায় আমরা আজকের এই খেলার আমাদের প্রতিযোগী যারা আছে বরিশাল টিমের তাদের কাছে। আপনাদের কি মনে হচ্ছে খেলা কি জয়ী হবে? ইনশাল্লাহ বরিশাল জিতবো। ইনশাল্লাহ বরিশাল জিতবে। দেখা যাক দর্শক কি হয়। ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা চলে যাব আমাদের প্রতিপক্ষ দল বরিশালের কাছে। বরিশালের সময় হচ্ছে 2 মিনিট 5 সেকেন্ড। 2 মিনিট 5 সেকেন্ডের কম সময়ের মধ্যে যদি আপনি মিষ্টিগুলো শেষ করতে পারেন তাহলে আজকে হবেন বিজয়ী দল। শুরু হবে খেলা। স্টার্ট। খেলা চলছে। বরিশাল ধীর গতিতে এগিয়ে যাচ্ছে। আজকের এই খেলায় যে 2 মিনিট 5 সেকেন্ডের কম সময়ে যদি মিষ্টিগুলো খেয়ে শেষ করতে পারে তাহলে আজকের এই খেলার বিজয়ী দল হিসেবে ঘোষিত হবে। বরিশাল এবং নোয়াখালী খেলা চলছে। দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি 26 সেকেন্ড হয়ে গেছে। 26 সেকেন্ড সময় হয়ে গেছে। সময় মাত্র 2 মিনিট। 2 মিনিট 5 সেকেন্ড সময়ের মধ্যে সবগুলো মিষ্টি খেয়ে শেষ করতে হবে। 41 সেকেন্ড সময় হচ্ছে। 42, 43। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আজকের এই খাওয়া পাগল বাঙালি অনুষ্ঠানের মধ্যে খাওয়া চলছে। 53 সেকেন্ড, 54, 55। 1 মিনিট 2 সেকেন্ড। 2 মিনিট 5 সেকেন্ডের কম সময়ের মধ্যে মিষ্টিগুলো খেয়ে শেষ করতে হবে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে টান টান উত্তেজনা মুহূর্ত সময় পার করছে। নোয়াখালী বরিশালের যে প্রতিযোগিতা সারা বাংলাদেশ সহ আমাদের খেলা চলছে। 2 মিনিট 21 সেকেন্ড, 1 মিনিট 21 সেকেন্ড, দুঃখিত।
সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের খেলা চলছে। আজকের এই খেলা সম্মানিত দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত টান উত্তেজনাপূর্ণ মুহূর্তে আমাদের আজকের খেলার 1 মিনিট 41 সেকেন্ড 1 মিনিট 41 সেকেন্ডে আজকের আমাদের এই খেলা সমাপ্তি হয়েছে। দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি বরিশাল আসলেই জিতে গিয়েছে আজকের এই খাওয়া পাগল বাঙালি অনুষ্ঠানের মধ্যে মিষ্টি খাওয়ার প্রতিযোগিতায়। 1 মিনিট 43 সেকেন্ডে 2 কেজি মিষ্টি শেষ করেছে। দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি দর্শক